কতটা টেম্পটিং লাগছে দেখো। এবার গরম গরম সিঙ্গারা। হেই গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। এসে গেছে একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে। ডিসেম্বরের ফার্স্ট উইক চলছে এবং শীত কিন্তু আস্তে আস্তে জাঁকিয়ে বসতে শুরু করেছে এবং ঠিক এই সময় কলকাতার বেশ কিছু বিখ্যাত জায়গা থেকে স্ট্রিট ফুড খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। সো আজকে আমরা শ্যামবাজার থেকে বাগবাজার এই এরিয়ার মধ্যে একটা ফুড ট্যুর করবো এবং ফেমাস কিছু স্ট্রিট ফুড তোমাদের সামনে তুলে ধরবো। খুব ভালো ভিডিও আসতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো আমরা এখন শ্যামবাজার পাঁচপাতার মোড়ে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে সেই মোড়, সেই স্ট্যাচু। আর আমরা যাব ওই দিকটা বাগবাজার বাটার দিকে। তো আমরা এখন বাগবাজার বাটার সামনে দাঁড়িয়ে আছি আর আমাদের এই পেছনে খুব সুন্দর কচুরি এবং সিঙ্গাড়া পাওয়া যায় সকালবেলা এবং এটা অনেকক্ষণ মানে সারাদিনই চলে। কি পাওয়া যায় গো এখানে? ভেজিটেবিল চপ, পনির চপ, পাস্তা কচুরি, সিঙ্গারা। এগুলো কি ভেজিটেবিল চপ? এটা ভেজিটেবিল চপ আছে। আচ্ছা, পনির চপ এটা। আর এদিকে কি সিঙ্গারা আর কচুরি? পাস্তা কচুরি, তরকারি কচুরি আছে, তারপর মিষ্টি আছে, জিরে ভাজা আছে। আচ্ছা, তোমাদের দোকানটা কি সারাক্ষণই চলে, মানে সকাল থেকে একদম শুরু হয়ে যায় কি? রাত 10টা অবধি খোলা থাকে। আচ্ছা, আমাদের তুমি তাহলে এক প্লেট কচুরি আর একটা সিঙ্গারা দাও। গরম গরম কচুরি নিয়ে নিয়েছি, 2 পিস কচুরি দিয়েছে আর সাথে এই আলুর তরকারি। শীত পড়ছে, তার সাথে গরম কচুরি, একদম পারফেক্ট কম্বিনেশন। পুরো হিঙের কচুরি দেখতেই পাচ্ছ, পুরো হিং দিয়ে ভরা। আর তরকারিটার সাথে তো দারুণ লাগছে। একদম সিম্পল যেরকম হয় কচুরি তরকারি ঠিক সেরকম, কিন্তু কিছুটা ডিফারেন্ট। আলুর সাথে দেখছি খোসাও আছে, আলুর খোসাও আছে। আলুর খোসা থাকলে একটা আলাদা অন্যরকম স্মেল আসে, সেটা খেতে আরও বেশি ভালো লাগে। তোমরা সকালবেলা যদি এখানে আসো অবশ্যই এই গৌরাঙ্গ ভান্ডার থেকে কচুরি আর তরকারিটা অবশ্যই ট্রাই করবে। শীতকালে চাটনি দিয়ে সিঙ্গারা খাওয়ার মজাটাই আলাদা। এবার গরম গরম সিঙ্গারা এই চাটনি দিয়ে খেয়ে দেখি। কচুরিটা যেমন খুব সুন্দর খেতে ছিল, তার সাথে সিঙ্গারাটাও খুব ভালো, একদম মুচমুচে। গরমের জন্য গরম গরম খাচ্ছি তাই জন্য আরও ভালো লাগছে। আর ভেতরে যে মশলাটা আছে, মানে যে পুরটা আছে আলুর, সেটাও খুব সুন্দর টেস্ট। ভেতরে আবার ছোটো ছোটো বাদামও আছে, যার জন্য খেতে আরও ভালো লাগছে। তোমরা এখানে এসে কচুরির সাথে সিঙ্গারাটাও ট্রাই করতে পারো, ভালো খেতে। দোকানটার পাশেই হচ্ছে একদম গোবিন্দ ভান্ডার। কত রকমের কড়া পাকের সন্দেশ পাওয়া যাচ্ছে দেখো, সাথে দানাদারও আছে। ওদিকে চমচম, কালাকাঁদ, নিচে আবার লাড্ডু, পেড়া। এখানে আবার হালুয়াও বিক্রি হচ্ছে, গাজরের হালুয়া। এই হচ্ছে মোয়া। শীতকালে মোয়া খাবো না, এটা হতে পারে? তো আমরা এখন মোয়া ট্রাই করবো। আর আমি এইবারের শীতেই প্রথম মোয়া খাচ্ছি, দারুণ খেতে। না খুব মিষ্টি, না কম মিষ্টি, মানে একদম পারফেক্ট। তো তোমরা যদি এখানে আসো অবশ্যই এই কচুরিটা খেয়ে এই পাশের দোকান থেকে মোয়াটা অবশ্যই ট্রাই করো। আর যারা মোয়া ভালোবাসে বা মিষ্টি লাভার, তাদের তো দারুণ লাগবে, আমার তো দারুণ লাগে। আমাকে একটু দেবে না মোয়াটা খেতে? এই তো তোমার জন্য তো রেখেছি। জয়নগরের মোয়ার মধ্যে নতুন গুড়ের যে একটা গন্ধ আসে না, সেই গন্ধটা কিন্তু একদম পারফেক্ট আসছে, সুন্দর খেতে। Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain. Yeah, I got what it... শীতকালের সন্ধ্যায় এরকম গরম গরম চা, পুরো স্বর্গীয় অনুভূতি। তাও আবার আদা দিয়ে। আমাদের দুটো চা দেবেন। And I've got something to say, yeah. I work hard each and every day. I get lost in the words I say.
I don't push pause, no I push. চাটা সেই লেভেলে বানিয়েছে, দারুণ করে দারুণ। শীতকালের সন্ধ্যায় এরকম গরম গরম চা খেতেই মজা। আদার যে কুচিগুলো দিয়েছে সেই ফ্লেভারটা মুখে আসছে মুখে, আর খুব ভালো লাগছে, মানে পুরো মাইন্ডটা একদম রিফ্রেশ হয়ে যাচ্ছে। চা লাভারদের জন্য এটা চায়ের স্বর্গ। I won't stop till I make a change. I withdraw on the things I make. I turn flaws into flawless traits. I build tall, never capped in space. I won't stop till I hear him say. সো এখন আমরা নীলাচলের সামনে দাঁড়িয়ে আছি। সো এখানকার ফেমাস খাবার, এখানকার সিগনেচার ডিশগুলোর মধ্যে ফেমাস হচ্ছে এখানকার ফিশ কচুরি এবং চিকেন কবিরাজি। আমরা এখান থেকে চিকেন কবিরাজি অর্ডার করেছি এবং তারই প্রিপারেশন চলছে। আমাদের চিকেন কবিরাজি রেডি। ওফ কি লাগছে, কতটা টেম্পটিং লাগছে দেখো। এই হলো সাইজ চিকেন কবিরাজির, সাথে শসা, পেঁয়াজ আর কাসুন্দি। এবারে খাওয়ার পালা। স্বস্তিকা খেয়ে বলবে তোমাদের কেমন হয়েছে। পুরো পুরো ডিম দিয়ে কোটিং করা, তো এটা প্রচণ্ড ক্রিস্পি আর মুচমুচে। এটাই হচ্ছে মেন অ্যাট্রাকশন এই কবিরাজি। আর ভিতরে পুরো চিকেনের কোটিং করা, দেখো পুরো চিকেন একদম পুরো স্টাফ ফুললি, প্রত্যেকটা বাইটে চিকেনটা মুখে পড়বে, আর তার সাথে ক্রিস্পি কোটিং, সব মিলে দারুণ। আর তুমি যখন দেখাচ্ছ একটা ভেতর থেকে সুন্দর একটা স্মেল আসছে, কিন্তু চিকেনের স্মেল তার সাথে এই ডিমের কোটিং আর মশলা স্মেল, মানে দারুণ করেছে। কাসুন্দি দিয়ে জমে গেছে। তো সবাই যে বলে যে এটা এখানকার ফেমাস, কেন ফেমাস সেটা আমি খেয়ে বুঝতে পারছি। দারুণ দারুণ। সিরিয়াসলি দারুণ টেস্টি। রিভিউতে তো বলেই দিয়েছো কেমন লাগছে খেতে, নতুন করে আমি আর কিছু রিপিট করবো না। একটা কথাতেই বলবো, এখানে যে কেউটা সিগনেচার ডিশ আছে তার মধ্যে এটা 1 নম্বর। এখানে এলে এটা অবশ্যই ট্রাই করবে। আউট অফ 10 যদি ধরতে যাই আমি দেবো 8.5, বিকজ চিকেনের মশলাটা ভালো, বাট একটু বেশি মশলাদার মনে হচ্ছে, কিন্তু খেতে খারাপ না। কবিরাজিটা খেয়ে মোটামুটি পেটটা একদম ভরে গেছে। কবিরাজিটা খেয়ে পেটটা পুরো একদম ভরে গেছে, মানে আর বেশি কিছু খাওয়ার জায়গা নেই। তো বাঙালির শেষ পাতে মিষ্টি, তো ভাবলাম আমি চকো মাফিনটা দিয়েই খাওয়াটা আজকের মতো শেষ করব, তাই জন্যই এটা নেব। ও যেমন বললো যে খাওয়ার শেষ পাতে মিষ্টিটা খুবই দরকার, তো ও যেমন চকো মাফিন নিয়েছে, আমি নিয়েছি রেড ভেলভেট মাফিন। তো আজকের ফুড ট্যুরটা খুবই ভালো হয়েছে। ছোটোর মধ্যে একটা ফুড ট্যুর করলাম। শ্যামবাজার এবং বাগবাজারের যে সমস্ত বিখ্যাত জায়গাগুলো আছে সবকটা কভার করতে না পারলেও বেশ কিছু চেষ্টা করলাম কভার করে আপনাদেরকে দেখানোর। খাবারগুলো তো খুবই সুস্বাদু এবং খুবই ভালো, প্রত্যেকেই তোমরা এসে এখানে ট্রাই করতে পারো। তোমরা এভাবেই আমাদেরকে সাপোর্ট করো, যাতে পরবর্তীকালে তোমাদেরকে আরও আমরা ভালো ভালো ভিডিও দিতে পারি। তো ভিডিওটা তোমাদের প্রথম থেকে শেষ হতে ভালো লেগে থাকলে প্লিজ ডু লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট। অ্যান্ড আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং এখন শীত পড়ছে, সবাই নতুন নতুন পিকনিকে যায়, ওরা খাওয়া দাওয়া করো এবং আমাদের সাথে থেকো, আমাদের ফলো করো, শেয়ার করো ভিডিওগুলো। টাটা।